আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে অনেক উপকারী একটা ট্রিক্স নিয়ে আসছি। ঘরোয়া উপকরণে কাশির মহা ঔষধ, অনেক উপকারী একটা ট্রিক্স। এটা ব্যবহার করলে যে কেউ অনেক উপকৃত হবেন। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে মধু আর আদার রস আগে থেকেই রেডি করা আছে। 2 চামচ আদার রসের সাথে এক চামচ পরিমাণ মধু নেবেন, তার সাথে সামান্য একটু লবণ মেশাবেন। এভাবে মিশিয়ে নিয়ে এই ওষুধটা কাশির জন্য অনেক উপকারী। যারা এই ওষুধটা বানিয়ে খাবেন ইনশাল্লাহ তার কাশি অতি দ্রুত ভালো হয়ে যাবে। মাত্র 3টা উপকরণ দিয়ে আমি ওষুধটা আপনাদের বানিয়ে দেখাবো। এই অনুযায়ী ওষুধ আপনারা বানিয়ে খেলে অনেক উপকৃত হবেন। বয়স্ক কিংবা জুয়ান মানুষ যে কারো যদি ঠান্ডা কাশি থাকে এই ওষুধটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, অনেক উপকার হবে। বাচ্চারাও খেতে পারবে, বাচ্চাদের পক্ষে অনেক ঝাল লাগবে ওষুধটা, কিন্তু তাদের জন্য মধুর পরিমাণটা বাড়িয়ে দিয়ে আদার পরিমাণটা কমিয়ে দিতে হবে। এখন আপনারা দেখুন আমি ওষুধের সাথে আদার সাথে কিভাবে মধুটা মিশাই। দেখতেই পাচ্ছেন আমার হাতে মধুর ডিব্বা। 1 চামচ মধু নিলাম, 2 চামচ পরিমাণ আদার রস আছে। আমি এখন এটাকে ভালোভাবে মেশাবো, সাথে 1 চিমটি লবণ দিব, সামান্য পরিমাণ লবণ দিলাম। এভাবে ওষুধটা বানালে ইনশাল্লাহ সবার পক্ষেই উপকৃত হবেন, সবাই উপকার পাবেন। কাশির অনেক উপকারী একটা ওষুধ এটা। আমি এখন এই ওষুধটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। এই ওষুধটা বড় ছোট সবাই খেতে পারে, সবার জন্যই অনেক উপকারী। কাশি হলে অনেক পুরনো কাশিতে যারা ভুগছেন তাদেরও অনেক উপকার হবে। অনেকে আছেন অনেক ওষুধ খেয়েও কাশি সারে না, তাদের জন্য আরও উপকারী। আমি আমার পাশের বাসার মানুষের সাথে এই উপকরণটি এইভাবে শেয়ার করেছিলাম, তারা অনেক উপকার পেয়েছে। উপকার পাওয়ার কারণে আমি আবার আপনাদের সামনে এটাকে নিয়ে এসেছি, যাতে অনেক মানুষে জানতে পারে, বুঝতে পারে আদার মধুর উপকারিতা কতটুকু। দেখতেই পাচ্ছেন আদা, মধু আর লবণের মিশ্রণটি ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে চুলায় জ্বালাবো। চুলা জ্বালিয়ে এটাকে ভালোভাবে জাল করে নিব, তারপরে গরম থাকা অবস্থায় খেলে অনেক উপকার হবে। আমি চুলা জ্বালাচ্ছি। এখন আমি এটাকে চুলায় জ্বালিয়ে বলক উঠাইয়া গরম করে নিব। ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে যাতে জমে না যায়। এই ওষুধটা অনেক ঝাল, ছোট বাচ্চারা হয়তো খাওয়ার সমস্যা হয়, তাদের জন্য একটু মধু বাড়ায় দিলে উপকার হবে, বাচ্চারাও খেতে পারবে। জাল করে আঠালো অবস্থায় আসবে তখন এটাকে খেতে হবে।
আপনাদের সামনেই তৈরি হয়ে গেল ঘরোয়া উপকরণে কাশির মহা ঔষধ। এইভাবে সকলে বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ কাশি থাকবে না। এখন সামান্য গরম থাকা অবস্থায় এটাকে খেতে হবে। এই টিপসটা ফলো করে দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আক্তার হোসেন ফ্যামিলি ব্লগের পাশে থাকবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম উপকারী টিপস পেতে কমেন্টে জানাবেন। গ্রামে অনেক গরিব মা বোন আছে যারা টাকার অভাবে কাশির চিকিৎসা করতে পারে না, তাদের জন্য এই টিপসটি অনেক উপকারী। আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, এই ওষুধটা খেয়ে যদি উপকার পান অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ইনশাল্লাহ আমি এরকম টিপস আরও দেওয়ার চেষ্টা করব। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্য অনেক মানুষই জানতে পারে জিনিসটা, তাদেরও যত উপকার হয়। আর যারা এখন শীতের সময় ঠান্ডায় ভুগছেন, ঠান্ডা অনেক, তাদের আমি বলবো আদার রসের পরিবর্তে তুলসী পাতার রস, মধু আর সামান্য লবণ দিয়ে মিক্সার করে এইভাবেই বানিয়ে খাবেন। ইনশাআল্লাহ আপনাদের ঠান্ডা ভালো হয়ে যাবে। ছোট বাচ্চাদের তো ঠান্ডা কম বেশি লেগেই থাকে শীতের দিনে, তো ইনশাআল্লাহ এইভাবে যদি ওষুধ বানিয়ে খাওয়াতে পারেন তবে ভালো ফল পাবেন। আমি একই ভিডিওতে দুটো সমস্যার সমাধান দিয়ে দিলাম, যদি আপনারা টিপসটা ফলো করেন ইনশাআল্লাহ উপকার পাবেন। এখন শীতের সময় কম বেশি সবারই ঠান্ডা কাশি হতে পারে। ঠান্ডা কাশি হলে চিন্তার কোনো কারণ নেই। যারা এই টিপসটি জানেন দেখবেন, অবশ্যই ট্রাই করে দেখবেন। ট্রাই করলে অবশ্যই উপকার পাবেন। ক্ষতিকর কোনো উপাদান নেই, সবার জন্যই উপকারী। ডায়াবেটিসের রোগীরাও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। যাদের ঘরে বয়স্ক মা বাবা আছে, অনেকেই কাশিতে যদি ভোগে, তাহলে অবশ্যই এই ট্রিক্সটা ফলো করবেন। এভাবে ওষুধ বানিয়ে খাওয়াই দিবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে।